Bismillahir Rahmanir Rahim. Assalamu alaikum wa rahmatullah. Very good morning to everyone. Dear student, I'm going to start today's class. Today, I'm for character. Assalamu alaikum. Walaikum Sorry, assalam. sir. Dear student. Assalamu alaikum. Walaikum assalam. দেখো তো কি লিখেছি? বলো কি লিখেছি? So connector. Connectors. ও আরেকটা শব্দ লিখেছি। ইসলাম। Connectors. আরেকটা লিখেছি। বলো তো কি লিখেছি? লিংকার্স। The connectors and linkers. আচ্ছা ঠিক আছে। এবার আমি একটা সেন্টেন্স লিখছি। দেখো তো সবাই খাতা বের করো, এক্সারসাইজ বুক বের করো, লেখা শুরু করো। কি লিখেছি বলো? Listen, the man is poor dash he is honest. ওকে। এবার সেকেন্ড আরেকটা সেন্টেন্স লিখবো। কি লিখেছি বলো? পরে একটা সেন্টেন্স। The man is poor, he is honest. আচ্ছা ঠিক আছে। প্রথম যে সেন্টেন্সটি প্রথম যে সেন্টেন্সটি লিখেছি সেখানে লিখেছি আমি the man is poor. তারপরে গ্যাপ দিয়েছি, তারপরে আমি লিখেছি he is honest. ঠিক কি না বলো? জি স্যার। গ্যাপটা কি সেন্টেন্সের শুরুতে না সেন্টেন্সের মাঝখানে বলো তো? সেন্টেন্সের মাঝখানে স্যার। ওকে অলরাইট। এবার সেকেন্ড সেন্টেন্সে আমরা চলে যাই। The man is poor dash he is honest. এখানে কি আমি গ্যাপটা কি শুরুতে দিয়েছি দ্বিতীয় সেন্টেন্সের নাকি বাক্যের মাঝখানে দিয়েছি? Sir, শুরুতে। ভেরি গুড। আচ্ছা এখানে আমি কি লিখতে পারি? একটা কানেক্টর আমি কি লিখতে পারি তোমরা কি বলতে পারো? এই জায়গাটা কি লিখতে পারি তোমরা বলতে পারো? বলো। লোকটি গরিব, আবার ওদিকে বলো। স্যার হু লিখবো। হয়নি। তারপর একজন, বুঝা গেল তোমরা এই টপিকটাতে বেশ দুর্বল। এন্ড হবে না হয়নি। স্যার বাট। যে বাট বলেছে সে সঠিক বলেছে। বি ইউ টি আমি বাট লিখলাম। লিখে নাও। ও আচ্ছা তাই। সারে ওইটা দিছে এইখানে দিছে। স্টুডেন্টস তোমরা তুলে ফেলো। জি স্যার। কেন কালকে সাইন হলো?
এখানে কি আছে? এটা কিন্তু প্রিন্সিপাল স্যার লাগবে তো। প্রিন্সিপাল স্যার এখানে দিছে তো। আদেশ কোথায় কোথায়? এই দুইটা একসঙ্গে বসানো আছে। ওইটা বলতে খুব ছোট। হ্যাঁ? মোহাম্মদ আলী বলছে। মোহাম্মদ আলী তার বাবা। So dear student, again welcome back to the class. দ্বিতীয় সেন্টেন্সে কি বসবে বলো তো? ডিয়ার স্টুডেন্ট, শুনতে পাচ্ছ? জি স্যার। বলো দ্বিতীয় সেন্টেন্সের শুরুতে কি হবে? স্যার বাট হি ইজ অনেস্ট, বাট হয় না? বাট হবে স্যার। এখানেও বাট, তাহলে পার্থক্যটা কোথায় বলো? ওখানে সেন্টেন্সের মাঝে বসছে আর এখানে কে বলেছে কথাটা? সাউন্ডটা কার কাছ থেকে এসেছে? আর ওখানে সেন্টেন্সের মাঝে বসছে আর এখানে সেন্টেন্সটা শুরুতে বসছে। সেন্টেন্সের শুরুতে বসছে। আচ্ছা, যে কথা বললো তার নাম কি? প্রিয়ন্তি। অদ্রি। প্রিয়ন্তি, আচ্ছা। আমি ফার্স্টে বলছিলাম। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ভেরি গুড। তারপরে একটা কথায় আসি, আর এখানে যখন সেন্টেন্সের কোথায় বসেছে বলো তো? মাঝখানে। আচ্ছা, তোমরা যে জিনিসটি আগে জানতে না, আজকে তোমরা সেই জিনিসটি তোমরা শিখতে পারছো। সেটি হচ্ছে, তার আগে একটা অবজেক্টিভ কোশ্চেন ধরি, বলো তো এই দুটোর ভিতরে কোনটি কানেক্টর এবং কোনটি লিঙ্কার? স্যার এক নাম্বারটা হচ্ছে কানেক্টর, হ্যাঁ, সেকেন্ডটা হচ্ছে লিঙ্কার। সম্পূর্ণ রং, অ্যাবসলিউটলি রং বলেছো তোমরা। ওকে, তোমরা সবাই গুড বলেছো। এবার শুনে নাও, লিঙ্কার মাঝখানে বসে, বাট কানেক্টর সব সময় সেন্টেন্সের শুরুতে বসে। কি বোঝাতে পেরেছি? জি স্যার। সবাই খাতায় লিখে নাও, ঠিক আছে? তাহলে হাবিব স্যার আজকে কি শিখালো? যে কানেক্টর বাক্যের শুরুতে বসে আর লিঙ্কার মাঝখানে বসে। মনে থাকবে? লিখে নাও, লিখে নাও, খাতায় লিখে নাও যে কানেক্টর বাক্যের শুরুতে বসে, লিঙ্কার মাঝখানে বসে। ওকে, সবাই কি লিখেছো? জি স্যার। আচ্ছা, ঠিক আছে, ভেরি গুড। ডিয়ার স্টুডেন্ট, এবার কানেক্টরের সংজ্ঞা দিব আমরা। সংজ্ঞা কেউ কি বলতে পারো কানেক্টর কাকে বলে? কেউ কি তোমরা বলতে পারছো কানেক্টর কাকে বলে? আচ্ছা, আমি বলি, তোমরা লিখতে থাকো। তোমরা কি শুরু করেছো? রেডি? আমি কি বলবো সংজ্ঞাটি কি বলবো? জি স্যার বলেন। আচ্ছা, আমরা দ্বিতীয় সেন্টেন্সটা ধরি। মনে করো, দ্য ম্যান ইজ পুয়ার বাট হি ইজ অনেস্ট। এখানে প্রথম সেন্টেন্স হচ্ছে লোকটি গরিব, ঠিক কি না বলো? জি স্যার। দ্বিতীয় সেন্টেন্সে আছে কিন্তু সে সৎ। আচ্ছা, ঠিক আছে, তাহলে বলো দ্বিতীয় সেন্টেন্সটার সাথে কি প্রথম সেন্টেন্সের একটা সম্পর্ক আছে না বলো? জি স্যার। আচ্ছা, জি স্যার। হ্যাঁ, তাহলে আমরা সংজ্ঞাটা এভাবে লিখবো। লেখো, প্রথম সেন্টেন্সের সাথে সমন্বয় রেখে দ্বিতীয় সেন্টেন্সের শুরুতে যে ওয়ার্ড বসে তাকে কানেক্টর বলে। কি লিখেছি বলো তো? একজন বলো কি লিখেছো? প্রথম সেন্টেন্সে সমন্বয় রেখে, হ্যাঁ, দ্বিতীয় সেন্টেন্সের শুরুতে বলো
দ্বিতীয় সেন্টেন্সের শুরুতে যে ওয়ার্ড বা হ্যাঁ যে ওয়ার্ড বসে ওয়ার্ড বসে তাকে কানেক্টর বলে। এখানে একটি ওয়ার্ড হতে পারে, একাধিক ওয়ার্ডও হতে পারে। বুঝাতে পেরেছি? আবার একটু বলবেন? সংজ্ঞাটি কি আমি আবার বলবো? জি স্যার, একটু আরবার বলেন। আচ্ছা ঠিক আছে। প্রথম সেন্টেন্সের সাথে সমন্বয় রেখে দ্বিতীয় সেন্টেন্সের শুরুতে অর্থপূর্ণ যে ওয়ার্ড বা ওয়ার্ডস বসে, যে ওয়ার্ড বসে লেখো, অর্থপূর্ণ যে ওয়ার্ড বসে তাকে কানেক্টর বলে। জি স্যার। ওকে ওকে স্যার। ওকে আচ্ছা ঠিক আছে। ওয়ার্ড এখানে কানেক্টর একটি শব্দ দিয়েও গঠিত হতে পারে, একাধিক শব্দ দিয়েও গঠিত হতে পারে। ওকে ফাইন। সো ডিয়ার স্টুডেন্ট, আজকে আমি কয়েকটি কানেক্টর নিয়ে কথা বলবো। নাম্বার 1 আমি দেখাবো তোমাকে, এটা একটি কানেক্টর। তুমি কি জানো হুজ একটি কানেক্টর? 2 নাম্বার আমি দেখাবো উইচ, এটা একটি কানেক্টর। 3 নাম্বার আজকে বেশ কয়েকটি কানেক্টর নিয়ে কথা বলবো। দ্যাট, এটি একটি কানেক্টর। লিখেছো? ইয়েস স্যার। আচ্ছা জি স্যার। আরেকটি কানেক্টর নিয়ে আমি আজকে কথা বলবো, সেটা হচ্ছে যেমন বিকজ। লেখা শেষ? ডিয়ার স্টুডেন্ট, জি স্যার। না স্যার। শেষ হয়েছে কিনা? জি স্যার হইছে। আচ্ছা ঠিক আছে। সো ডিয়ার স্টুডেন্ট, আমি 1 নম্বরে কি বলেছিলাম? হু। বলো তো কি বললাম? হু। এবার নিয়মটি লেখো। ব্যক্তির পরিবর্তে হু বসে। কি বললাম কথাটা বলো তো? ব্যক্তির পরিবর্তে হু বসে। হ্যাঁ, এই কথাটি লিখে ফেলো। এবার সেন্টেন্সটি লেখো। কি লিখেছি বলো তো? হ্যাঁ বলো। The man who come here yesterday is my younger brother. আমি বলি the man who came here, এখানে কিন্তু এই যে হুটা আমি বলেছি, তোমরা একটু খেয়াল করো, মার্ক করে ফেলছি আমি, একদম মার্ক করে ফেললাম। মার্ক করে এটাকে একটু বড় করে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এই যে ঠিক আছে, কি লিখেছি বলো তো? The man who came here yesterday is my younger brother. গতকাল যে লোকটি এখানে এসেছিল সে আমার ছোট ভাই। এই ম্যান বা লোকটিকে আমি নির্দেশ করেছি কি দিয়ে? হু দিয়ে। ব্যক্তির পরিবর্তে কি বসেছে বলো তো? হু বসেছে। ভেরি গুড। এবার নাম্বার 2, 2 নম্বরে কি বসানোর কথা বলেছিলাম? which। বলো। Which। হ্যাঁ, এবার লেখো, নিয়মটি লেখো। বস্তুর পরিবর্তে which বসে। বলো তো কি বললাম? বস্তুর পূর্বে which বসে। এবার একটা সেন্টেন্স লেখো। নিয়মটা হয়ে গেল, এবার সেন্টেন্স। কি লিখেছি বলো?
This is the book I am looking for. বই কি বস্তু নাকি ব্যক্তি বলো তো? Sir, বস্তু। এই জন্য কি বসালাম? বস্তু। আচ্ছা, কি বসিয়েছি? Sir, which? ওকে, তাহলে ব্যক্তির পরিবর্তে হু বসে শিখলাম, বস্তুর পরিবর্তে উইচ বসে। পরিবর্তে হু। নাম্বার 3, এবার দেখো ব্যক্তি বস্তু উভয়ের পরিবর্তে দ্যাট বসে। কি বললাম বলো তো? ব্যক্তি বস্তু উভয়ের পূর্বে that বসে। উভয়ের পরিবর্তে দ্যাট বসে, লিখেছো সবাই? ব্যক্তি বস্তু উভয়ের পরিবর্তে কি বসে? that বসে। that বসে। কথা বলতে পারে। আচ্ছা, এবার দেখো তো কি লিখলাম? This is the book. This is the book that I'm looking for. I'm looking for. For না, for. আজকে তোমাদের আরেকটু উচ্চারণ শেখাই। তোমরা কি ইউটিউবে আমার ভিডিও ক্লিপস গুলো দেখো, যেগুলো যে প্রোনাউন্সিয়েশন বা উচ্চারণের উপরে আমি যে ক্লাস নেই? জি স্যার। তোমরা কি দেখো সেটা বলো আগে। জি স্যার দেখি। জি স্যার। হ্যাঁ, একটা ক্লাস নিয়েছিলাম বিইউটি এর উচ্চারণ বাট, কিন্তু পিইউটি এর উচ্চারণ ফুট কেন? এই ভিডিওটা দেখেছো? বলো। কে দেখেছে? আচ্ছা ঠিক আছে, আমরা নিয়মে চলে যাচ্ছি। আমরা হুইয়ের নিয়ম শিখিয়েছি, উইচের নিয়ম শিখিয়েছি এবং দ্যাটের নিয়ম শেখালাম। এরপরে আরেকটা নিয়মের কথা আমি বলেছিলাম যে 4 নম্বর আমরা কোন নিয়মটা শেখাবো বলো তো? Because. এবার বিকজ এর নিয়মটা, তার আগে একটু উচ্চারণের কথাটা বলে নেই। আমরা উচ্চারণ নিয়ে কথা বলছিলাম। যখন দেখবা ডব্লিউএস এর ভিতরে ও আছে, এই যে ও আছে কিনা? হুর ভিতরে ও আছে কিনা বলো? জি স্যার আছে। তখন উচ্চারণে হ হবে। কি হবে উচ্চারণটা বলো তো? হ। আর যখন দেখবা ও নাই তখন কিন্তু অ হবে, অ। যেমন হুইচ বলবো না, হুইচ। আবার প্রথমটা উ বলবো না, হু। এখানে ও আছে এই জন্য হু হবে। দ্বিতীয়টা উইচ। আমি তোমাদের ডব্লিউএইচ এর উচ্চারণটি শিখিয়ে দিলাম, অর্থাৎ ডব্লিউএইচ এর ভিতরে কোথাও ও থাকলে হ হবে সাউন্ডটা, আর যদি ওটা না থাকে তাহলে সাউন্ডটা হবে কি? অ। বলো। ডিয়ার স্টুডেন্ট, ও থাকলে কি সাউন্ড হবে? যদি ডব্লিউএইচ এর ভিতরে ও থাকে তাহলে কি হবে উচ্চারণ বলো? আর যদি ও না থাকে তাহলে উচ্চারণ কি হবে? আচ্ছা, তাহিয়া রোল নাম্বার 23, তুমি কি শুনতে পাচ্ছ? জি স্যার। ওকে, আমরা নিয়মে চলে যাচ্ছি। বিকজ লেখো কারণ বুঝাতে। কি বললাম বলো তো? কারণ বোঝাতে। কারণ বুঝাতে কি বসে জানো? লেখো বিকজ। বিকজ, বিকজ না, এজও বসে। তারপরে সিন্সও বসে। বিকজ, অ্যাজ, সিন্স। লিখেছো? জি স্যার। এবার আমরা একটু সেন্টেন্সে চলে যাই। সেন্টেন্সটা হবে এরকম:
ক্লাস দেখো সবাই ল্যাপটপটা বন্ধ করে আসছে। As he was ill, যেহেতু সে অসুস্থ ছিল, he could not come to college. ঠিক আছে ডিয়ার স্টুডেন্ট? জি স্যার। কারণ বুঝিয়েছে। সো ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা একটু ওয়েট করো। আমি কথা বলো না। ইংলিশ অ্যাসাইনমেন্ট করছস? রে ইংলিশ অ্যাসাইনমেন্ট করছে? ইংলিশ অ্যাসাইনমেন্ট করছে? হ্যাঁ, ওয়েলকাম ব্যাক টু দ্য ক্লাস अगेन ডিয়ার স্টুডেন্ট, শুনতে পাচ্ছ? জি। এবার একটি মডেল কোশ্চেন প্র্যাকটিস। জি স্যার। হ্যাঁ, একটু প্র্যাকটিস। দেখো, আমার স্টুডেন্ট লাইফ ইজ দ্য বেস্ট টাইম ইন লাইফ। Dash almost every student is free from fears, dash anxieties of life. He has nothing to do, dash study. Dash a student, he should read novels, magazines, newspaper, dash textbooks. এটা একটি বোর্ডের একটি প্রশ্ন, এটা একটি কানেক্টরের প্রশ্ন, তোমরা তুলে ফেলো। তুলেছো? চিঠি বলে একটা লিখছেন কি পুলিশের ব্যাপারে চিঠি ছাত্রগুলো দিলেন, কমিশনার বরাবর লিখছে, বুঝতে বলে আমি ছিলাম না ওদিন, কমিশনার বরাবর এইগুলো সরানোর ব্যাপারে। স্টুডেন্ট তোমাদের তুলেছো সবাই প্রশ্নটি? জি স্যার। এবার আমি স্টুডেন্ট লাইফ ইজ দি বেস্ট টাইম ইন লাইফ। ঠিক আছে? হ্যাশ অলমোস্ট কি হবে? বিকজ। প্রথমটা কি হবে বলো তো? Because almost every student is free from fears and anxieties of life. অর্থাৎ ছাত্রর জীবন হচ্ছে লাইফের সবচেয়ে শ্রেষ্ঠ সময়, কারণ এই সময় স্টুডেন্টরা তাদের দায়িত্ব, কোনো দায়িত্ব থাকে না, মানে কোনো কাজ করতে হয় না, কোনো দুশ্চিন্তা থাকে না। He has nothing to do but study. লেখাপড়া ছাড়া কোনো কাজই থাকে না। As a student, he should read novels, magazines, newspaper and textbooks. ছাত্র হিসাবে তার কি করা উচিত? ম্যাগাজিন পড়বে, উপন্যাস পড়বে, সংবাদপত্র পড়বে এবং টেক্সট বুক, মূল বই পড়বে। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমরা প্রথমে একটা কানেক্টর বসিয়েছি, সেটা হচ্ছে বিকজ। দ্বিতীয় একটি কানেক্টর বসিয়েছি, সেটি হচ্ছে এন্ড। তৃতীয় একটি কানেক্টর বসালাম, সেটা কি বলতো?
বাট চতুর্থ কানেক্টরটা কি বলো? And. Yes, আর শেষের কানেক্টরটা কি? And. সবাই তুলে ফেলো। এটা হচ্ছে দাপ্তরিক কর্মচারী বিভাগীয় পরীক্ষা গ্রহণ প্রসঙ্গে এটা হচ্ছে আপনারা কোনো প্রস্তুত ছিলেন? আমি তো করি না সো ডিয়ার স্টুডেন্ট, তোমরা তুলেছো? স্টুডেন্ট, হ্যাঁ, এবার লাস্ট পড়ছি। Student life is the best time in life because almost every student is free from cares and anxieties of life. He has nothing to do but study. As a student, he should read novels, magazines, newspaper, and textbooks. কোন বিষয়? দ্বিতীয় পার্ট কি? কোন পার্টের নাম কি? So dear পার্টটা students, নাই কন্ট্রোলিংস। হ্যাঁ, কানেক্টরস। that's all for today. Thank you.